উফ বাবা, যা গরম লাগছে না। যাই ফ্রিজ থেকে একটু বার করে তরমুজ বার করে খাই। তরমুজ এমনিও খেতে পারি বা জুস বানিয়েও খেতে পারি। তরমুজের জুসটা খেলে, তরমুজ খেলেও বেশ শরীরটা ঠান্ডা করে দেয়। তার সঙ্গে একটু বরফ দিয়ে দিলে তার কথাই নেই। তরমুজ ফ্রিজে আছে, তো বার করে নিলাম, জুসটা বানিয়ে ফেলি। এখন বার করে নিয়ে কেটে টুকরো টুকরো করে বীজগুলো আলাদা করতে হবে, কিন্তু নাহলে বীজগুলো চলে যাবে। আবার মিক্সার গ্রাইন্ডারে তো জুস বানাবো, জুসারেও বানিয়ে ফেলি, তারপর গ্লাসে নিয়ে খেতে হবে। জুস বানিয়ে ফেললাম। এগুলোকে ছেঁকেও আলাদা শুধু জুস খাওয়া যায়, কিন্তু আমি ওর ফাইবারগুলো নষ্ট হয়ে যাবে বলে ফাইবার সমেতই জুসটা খাবো। ফ্রুটসের ফাইবার আলাদা হয়ে গেলে জুস যেটা থাকে ওর মধ্যে, ওটা তো শুধু সুগার, তাই ফাইবার সমেত খাবো। গ্লাসে নিয়ে নিয়ে ওর মধ্যে আইস দিয়ে দিলাম। তার আগে একটু লেবুর রস, একটু চাট মশলা দিয়ে দিলাম টেস্টের জন্য। উপর থেকে পুদিনা পাতা দিয়ে দিলাম। পুদিনার ফ্লেভারটা